আসসালামু আলাইকুম এভরিবডি। আজকে একটি টুলস আমরা আনবক্সিং করব, সেটা অটোমোবাইলের অনেক কাজে প্রয়োজন পড়ে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন খুলছি। সেটা হচ্ছে একটি কম্প্রেসর টেস্টার মেশিন। এটা দিয়ে সচরাচর সিলিন্ডারের কম্প্রেসর পরিমাপ করা হয়, যে সিলিন্ডারটা কতটুকু ভালো আছে বা কতটুকু কম্প্রেস করতে পারে তা পরিমাপ করা হয়। লং নজেল এইগুলা হচ্ছে পুশ করে তারপরে পরিমাপ করা যায়। আর এই যে এটা হচ্ছে মিটার। আর আছে এই যে লং পাইপ অ্যান্ড মাল্টি সকেট, যা এই সকেটগুলো দিয়ে বিভিন্ন ধরনের ইঞ্জিনে আমরা কম্প্রেশন টেস্ট করতে পারি। আর এটা হচ্ছে হিট প্রুফ ফ্লেক্সিবল একটা পাইপ, যেটার সাহায্যে আমরা সিলিন্ডারের কম্প্রেশনের চাপকে মিটার পর্যন্ত নিয়ে যেতে পারবো। থ্যাংক ইউ সো মাচ এভরিবডি, প্লিজ সাবস্ক্রাইব।